পুকুরে কাতলার সাইজ হয়েছে দেখুন। তো কালকে রাতে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, আর হঠাৎ করে একটা আওয়াজ হচ্ছিল। তো তখন প্রথম অতটা গুরুত্ব দিইনি বাইরে কি হচ্ছে না হচ্ছে হয়তো। তো হঠাৎ করে একবার হলো, দুবার হলো, তিনবার, এবার আর মানে তখন ভাবলাম যে না, তখন বাবাকে বললাম যে এরকম বাইরে একটা কিছু আওয়াজ পাচ্ছ। তো বাবাকে ফোন করলাম নিচে, তো বাবা নিচে আসলো। এবার নিচে এসে তো বললাম যে দেখি, চলো দেখি বাইরে কি আওয়াজ হচ্ছে। মনে হয় মুরগি ঘর। দুজনে তিনজনে এসে এই যে মুরগি ঘরটা দেখছেন, তো এই মুরগি ঘরটায় 25খানা মুরগি থাকে। তার মধ্যে যখন এসে খুলে দেখি মানে মুরগি ঘর খোলা আছে, আর 10খানা মুরগি অলরেডি নেই, মানে শিয়ালে টেনে নিয়ে চলে গেছে। এবার কোথায় চলে গেছে সেটা আজকে সকালে উঠে যখন জঙ্গলে এদিক ওদিক ঘুরে দেখা যায়, তখন সব মানে 10খানার মধ্যে 1খানা খেয়েছে, 9খানা ফেলে রেখেছে। আর তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু আপনারা দেখুন কি অবস্থা করেছে এতগুলো মুরগি। এক একটার সাইজ 1 কিলোর প্রায় কাছাকাছি হবে। আর আপনাদেরকে তো বলা হয়নি, হ্যাঁ আজকে হচ্ছে আমার দিদার বাৎসরিক। তো এই জন্য এই যে এইদিকে প্যান্ডেল ট্যান্ডেল অলরেডি হয়ে গেছে। তো এইদিকে এখন ধোয়া মোছার কাজ চলছে, পরিষ্কার করছে সব। তো এইদিকে মোটামুটি রান্নার জন্য সব বাজারপত্র হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ। বিকালে গেছিলাম মুদিখানার দোকানে, আর ভুসিমাল যে বাজারগুলো করার ছিল তো সেইগুলো করে নিয়ে আসলাম আমি আর বাবা গিয়ে। আর এখন মা বের করছে সেগুলো। আমাদের এই পুকুরটাতে রুই থেকে শুরু করে রুই, কাতলা, গাঙ্গা, পাঙাশ সব রকমের মাছ আছে। তো যেহেতু রাতে লোক খাওয়ানো হবে, তার জন্য পুকুরে নেট অলরেডি নেমে গেছে। আর এই পুকুরটাতে আজকে মানে পুরো নেটিং হবে, এবং নেটিং ধরে কি মাছ পড়ে এবং মাছের সাইজ কত বড় হয়েছে সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। রাস্তা পাইনি মাউস দিয়ে আমার হুইছে আর নেই, সেটা উপর মাটিতে লাগিয়ে দেবো কি। এখন এইদিকে রান্নার কাজ শুরু হয়ে গেছে, আলু ভাজা হবে। তো আমাকে ধরতে আসছে, জানাতে পারি। বুদ্ধা জল ঘন্টা বুদ্ধা জল ঘন্টা আসু মা চালিয়ে খাইতে পারি। বড় কাতলা আছেন নাকি না হলি তো সোল মারো সেটা, সোল মারো কেন তো কাটি বুঝো কেন দাও সোল মারো সেটা সে বড় মানে তো পারনি সোল নাই পুরোটা এ বাচ্চাগুলো কি হবে সোলটা মার দাও সোল মারো খাতে সেটা সে ও সোল সোল কি এর ধলি কি ব্যাপার কোনো আওয়াজ পাওয়া যায় না, ওখানে গর্তে বি আওয়াজ পাওয়া যায় না, আওয়াজ এই তো
সব গুড়া হয়নি। হ্যাঁ দরকার নেই আওয়াজের কোনো প্রয়োজন নেই ভাইটাই মারে কাজই নাই গেল আজকের ক্ষেত্রে আওয়াজ দরকার নেই পুরা ধরলি গাড়ি দেখিল কপি যাত্রী গুমগাম भी करेনি দরকার নেই কোচ ধরলি কেন কোচ ব্যাপার ধরলি সব গুড়া ঢালি যাও তো জাল ঝাড়নি দিয়ে গুড়া গড় দুটো রয়েছে সে জাল ঝাড়নে পারিনি চল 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 এ ওরা সারা পাওনি আরে নাই কিনে তো কথা কইনি হ্যাঁ কত কই বালাইনি বালিবে কোচ খাচ্ছনি জানো না ও ঝাড়ি দিয়া আবার দা গুড়া রস দি আর মাছ তুলতে হবে না তখন তো করতে হুমকি উঠে নিবি না কাতলা মানে নিজ মারবে না যুক্তি করছে নি তলে পড়ি আছেন না সব আসতে ঠান্ডারে বা তলে পড়ি রয় ওদিনে যা আইতো আবার সারা দিন হ্যাঁ ঠান্ডারে বা তলে পড়ি রয় তাও কি সব বড় কথা লাগছিল আর এ পাঙ্গাস আছে পাঙ্গাস নিল ওই কি আছে দেখা যায় ও গাছে দি ভাই না তুই উপরে ধরে দিবি না তুই কোচ গাছ বাটে পানি লবি পালিবে এক কি ছাড়বো নি হাত পড়বে এক কি ছাড়বো নি না না দাও হিসাব করে মাও আরো নি বস্তা আইছি নি আরে আগে কি পাইবে নি হাতি না রক্ষা আছে নি খাতির ওরা রুইটা আসল বস্তা লইলা আর গোটে বস্তা লইলা নি গোটে বস্তা লিয়ে তো গোটে এক নম্বর নেট লেস্ট আরো গোটে লিখবো আরো বস্তা লিখো ধরো বড় যে ধরো কাকা হাত ছাড় তুমি তুমি ধরো আস্তে ওটা লিবে দেখো এরা আগা চাকরি ভাই বড় গাছে ও চাকরি ভাই ও কত পিস কাটা লাগা আমরা দেখি 8 পিস আছে 8 পিস আছে এ 8 পিস আছে সব বড় পাঙ্গাল না 7 পিস আর পাঙ্গাল আছে নি বেশি ওটাও নেই হইছে পাঙ্গাসের সাইজ কত বড় হয়েছে দেখুন যা আর পাবো না কারে কে দিব ঠিকানা পাইলো তাড়াতাড়ি দি যত আড়াই কিলো 3 কিলো হিসেবে 15 কিলো তো 5টা ইঞ্চ 4 5 পুকুরে কাতলার সাইজ হয়েছে দেখুন এইদিকে দুপুরে রান্না বান্নার জন্য আনাজ কাটাকুটি চলছে আর ওইদিকে রান্না বান্না অলরেডি বসেও গেছে। এই তুই কি করিস? হাই করে দে সবাইকে। এইদিকে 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 টাকা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আর সবাই এইদিকে খেতেও বসে গেছে। আর দুপুরে যেহেতু আজকে নিরামিষ। রান্না ভালো হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। তুমি পয়সা টাকা দিয়ে সেটা বাড়ি হয়ে গেছে আর বাড়ি করবা দেশের পান দিতরা
সব মিলিয়ে আজকের একটা সুন্দর মুহূর্ত সবার কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।